কেউ যদি প্রমাণ করতে পারে এটাতে আপনার এই 100% কভার কন্ডিশন ইউজ করে নাই, তাহলে আমাদের শোরুমের তরফ থেকে 1 লক্ষ টাকা পুরস্কার পেয়ে যাবে। 222 লিটার একটা মিডিয়র ফ্রিজ দেখেন, বাসায় কিন্তু ড্রেসিং টেবিল লাগবে না। লাল ফুলটা মানে এত পছন্দ করে মানুষ। 40,400 টাকা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 32,300 টাকা। প্রত্যেকটা ফ্রিজে 8 থেকে 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। কিন্তু এটাতে ইলিশ মাছ, এটাতে মুরগির মাংস, এটাতে গরুর গোশত, এভাবে আলাদা আলাদা করে রাখবেন। এখন দেখাবো আরেকটা মাথা নষ্ট করা ফ্রিজ, এত চমৎকার ভাই। এই ড্রেসিংটা এত চমৎকার লাগে ভাই। আর এখানে ডিম কিন্তু অনেক রাখতে পারবেন, অনেক চমৎকার একটা ফ্রিজ দেখেন, খুবই চমৎকার কালার মধ্যে এত গর্জিয়াস কালার করছে। এই কালারটা আমরা কিন্তু সবসময় পাই না। আর ভীষণের ফ্রিজ কিন্তু দেখেন আমি এত মজবুত ভাই, দেখেন এটা কিছুই হবে না। একটা ফ্রিজে সমর ফ্রেশ ইলেকট্রিক থেকে যদি কিনেন একদম জলের দামে ফলোয়ার্স পেয়ে যাচ্ছেন প্রায় 10,500 টাকা ডিসকাউন্ট একটা ফ্রিজে। এখান থেকে কিন্তু আমরা পানি খাওয়ার জন্য ফ্রিজ বারবার খোলা লাগবে না। পিপাসা পাইলে এটা 99,900 টাকার ফ্রিজ আমরা 80,000 টাকা দিচ্ছি। সিরিয়াসলি সিরিয়াস, সর্বোচ্চ 21% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। টুনাটুনির সংসার তাদের জন্য এই ফ্রিজটা, টুনাটুনির সংসার জি, তাদের জন্য এই ফ্রিজটা খুবই সুইটেবল। এটা উপরে ডিপ, বিশাল জায়গা কিন্তু। বিশনের প্রত্যেকটা ফ্রিজে R600 গ্যাস ইউজ করা হয়েছে। সর্বপ্রথম ছোট একটা ফ্রিজ দেখেন, বিশনের 150 লিটার একটা ফ্রিজ, খুবই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, 3D প্রিন্টেড। এটার মডেল হলো VIS 150 লিটার এবং গ্রস ভলিউম হলো 175 লিটার। বিশনের নেট ভলিউমটাই হলো মডেল। দেখেন উপরে ডিপ, এটা খাটো ফ্রিজ কিন্তু আপনার ভিতরে ভালো স্পেস রয়েছে, স্পেস অনেক। যে এটা হলো 9 সেফটি, নিচে নরমাল, সেফটি হিসেবে প্রায় 10 সেফটি হয়। এটা 10 সেফটি একটা ফ্রিজ। এটার এমআরপি হলো 29,800, আমরা এটাতে 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 23,900 টাকা। 23,900 টাকা হলে এখানে নিতে পারবেন, এই ফ্রিজটা নিতে পারবেন। আর কেউ যদি, আমরা তো বললাম 21% ডিসকাউন্ট দিব, আমি হিসাব করতে বলছি 20%। তো 21% না, যারা এসে নিজ খরচে নিয়ে যাবে তাদের জন্য আমরা 21% দিয়ে দেবো। ওকে, চমৎকার, ভেরি গুড। এর পরবর্তীতে আমরা 9 সেফটি একটা ফ্রিজ দেখাবো। দেখেন কালোর মধ্যে গোলাপ ফুল, খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে 9 সেফটি একটা, যেটা চিপা লম্বা আর কি। এটা হলো ডিপ, এটা হলো 55-45, উপরে ডিপ নিচে নরমাল। নরমালটা একটু বড়। যারা নতুন ফ্যামিলি, নিউ ম্যারিড, মানে টুনাটুনির সংসার, তাদের জন্য এই ফ্রিজটা, টুনাটুনির সংসার জি, তাদের জন্য এই ফ্রিজটা খুবই সুইটেবল, তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটা এমআরপি 142 লিটার একটা ফ্রিজ, 9 সেফটি হয়। আর এটা এমআরপি হলো 28,500, আমরা এটাতে 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 22,800 টাকা। আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দেন? জি, বিশনের প্রত্যেকটা ফ্রিজে আপনারা 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, স্পেয়ার পার্টস 4 বছর এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন বা হোম সার্ভিস পাবেন বাসায় গিয়ে। জি, বিশনের আরেকটা জিনিস আমি বলে দেই, বিশনের ধরেন আপনি ফ্রিজটা বাসায় গিয়ে সমস্যার সমাধান করে দিল, কোনো কারণে সমস্যাটা সমাধান হলো না, তখন আপনাকে একটা ব্যাকআপ ফ্রিজ দিয়ে কোম্পানি গাড়িতে করে আপনার ফ্রিজটা কোম্পানি ফ্যাক্টরিতে নিয়ে যাবে এবং এই ফ্রিজটা যতদিন সমস্যা সমাধান হবে না ততদিন পর্যন্ত আপনার বাসায় ওই কোম্পানি ব্যাকআপ ফ্রিজটা চলতে থাকবে। সিরিয়াসলি ভাই? 100%। এটা শুধুমাত্র বিশনে পেয়ে যাবেন, বা চমৎকার সিস্টেম কোনো কোম্পানিতেই পাবেন না। অন্য কোম্পানি হয় যে কি সার্ভিস সেন্টার নিয়ে যেতে হয়। মানে বিষয়টা আমি বোঝাই দেই আবার আপনাদেরকে, বিষয়টা কত সুন্দর যে যদি আপনি এই ভিশনের ফ্রিজ কিনেন, ঘরে ইউজ করতে করতে আল্লাহ না করুক যদি কখনো নষ্ট হয়, বড় ধরনের কোনো সমস্যা হয় যে 2, 4, 5 দিন লাগবে ঠিক করতে, বা হচ্ছে 7 দিন লাগবে, সেক্ষেত্রে তারা কি করবে, আপনার বাসায় অন্য একটা ব্যাকআপ ফ্রিজ দিবে, আপনি যাতে করে নিয়মিত যে কাজগুলো সেই কাজগুলো করতে পারেন এবং আপনার ফ্রিজ নিয়ে গিয়ে তারা সার্ভিস করে দিয়ে যাবে, আবার দিয়ে যাবে। তো কোম্পানি গাড়িতে নিয়েও যাবে, দিয়ে যাবে, কোনো টেনশন নেই। অন্যান্য কোম্পানি আপনার সার্ভিস সেন্টার থাকে হয়তো হাতে গোনা কয়েকটা, জেলা শহরে থাকে, কিন্তু এটা সারা বাংলাদেশে একদম যদি গ্রাম অঞ্চল প্রত্যন্ত রুরাল এরিয়ায় থাকেন ওখানে গিয়েও কিন্তু এই সিস্টেমে সার্ভিস পাবেন, সারা বাংলাদেশের সিস্টেম। নেক্সট অন, এর পরবর্তীতে যে ফ্রিজটা দেখছেন আরেকটা 3D প্রিন্ট, খুবই চমৎকার একটা ফ্রিজ, 13.5 সেফটি হয়। আর দেখেন এটা উপরে ডিপ, বিশাল জায়গা কিন্তু, জায়গাটা বিশাল। এটা 5-6 জন ফ্যামিলির জন্য পারফেক্ট একটা ফ্রিজ। এই ফ্রিজগুলো বেশি রানিং, 200 লিটার একটা ফ্রিজ, এটা গ্রস ভলিউম হলো 206 লিটার। আর বিশনের প্রত্যেকটা ফ্রিজে R600 গ্যাস ইউজ করা হয়েছে, এই কারণে বিদ্যুৎ বিল খুবই কম আসবে, 150 থেকে 200 টাকার মধ্যে বিদ্যুৎ বিল আসতে পারে। এটা ভেরিয়েশন 150-200 বললাম কারণ এক এক জায়গার ইউনিটের দাম এক এক রকম, এই কারণে দেখেন ওয়াটটা দেখেন খুবই কম, মাত্র 83 থেকে 88 ওয়াট এই ওয়াট দেখেন। আর বিশনের যে কম্প্রেসারটা লো নয়েজ কম্প্রেসার হয়ে থাকে, এই কারণে ঘুমের কোনো সমস্যা হয় না, মানে শব্দ হয় না ওইরকম। অন্যান্য ফ্রিজে দেখা যায় খুব অনেক শব্দ হয়, বিশেষ করে শীতকালে ঘুমানোই। এটা যাদের বাসায় ফ্রিজ আছে তারা বুঝতে পারতেছে কি রকম শব্দ হয় আর কি। হ্যাঁ মানে জি জি, এটা বিশনে কিন্তু লো নয়েজ, কিন্তু এখানে লেখা আছে, আপনি দেখতে পাবেন এখানে বিস্তারিত সবকিছু লেখা আছে। এবং CFC গ্যাস ফ্রি আর কি, এখানে মানে ক্ষতিকারক কোনো গ্যাস উৎপন্ন হবে না ফ্রিজের ভিতরে, এবং
পরিবেশের জন্য ক্ষতিকর কোনো গ্যাস ইউজ করা হয় না এর মধ্যে। এটার প্রাইস কত ভাই? আর কেউ যদি প্রমাণ করতে পারে এটাতে আপনার এই 100% কভার কন্ডিশন ইউজ করে নেই, তাহলে আমাদের শোরুমের তরফ থেকে 1 লক্ষ টাকা পুরস্কার পেয়ে যাবেন। আপনাদের শোরুম থেকে কোম্পানি তো যেটা দিবে ওটা কল্পনার বাইরে, ওটা বাদ, ওটা কোম্পানি কই খুঁজবেন, কিন্তু এই শোরুম তো ইনস্ট্যান্ট এখানে পেয়ে যাবেন। এখান থেকে কেউ যদি প্রমাণ করতে পারতেন, এসে দেখে শুনে নিজ দেখতে দেখে যদি প্রমাণ করতে পারেন এখানে 100% কভার নাই, তাহলে আপনি 1 লক্ষ টাকা শোরুম থেকে মানে রুবেল ভাইয়ের কাছ থেকে বুঝে নিয়ে যাবেন ক্যাশ। এটার এমআরপি হলো 36,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 29,500। আর কেউ যদি এসে নিয়ে যায় তার জন্য তারা 1% হিসাব করে মানে 21% হিসাব করে টাকা দিয়ে ফিজ নিয়ে যাবেন। ওকে, এরপর আপনি এরপরে 222 লিটার একটা মিরর ফ্রিজ দেখেন, বাসায় কিন্তু ড্রেসিং টেবিল লাগবে না, 2 in 1। দেখেন এই যে আমি কিন্তু সবকিছু করতে পারতেছি, একটা মিরর এক্স্যাক্টলি ড্রেসিং টেবিল যেরকম সেম মানে 2 in 1। এই আপনারা যদি ফ্রিজ এবং কিনবেন না ড্রেসিং টেবিল কিনবেন এটা নিয়ে কনফিউশন আছে, তারা কিন্তু এই ফ্রিজটা চুজ করতে পারেন। রাইট, দেখেন এই যে ভিতরেও এটা ভালো জায়গা আছে। 222 লিটার একটা ফ্রিজ সুন্দর করে আমাদের ভিডিওটা করতেছে, অনেক মজা দিচ্ছে আজকে। এটা হলো নিচে হলো নরমাল। আচ্ছা, এটার প্রাইস কেমন? এটার প্রাইস হলো 39,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 31,500 টাকা। আচ্ছা, আর যারা এসে নিয়ে যাবেন আপনি পার্সেন্ট হিসাব করে দিয়ে 21% হিসাব করে। আমি কিন্তু ফ্রিজের গ্লাস দিয়ে রুবেল ভাইকে দেখাচ্ছি, এটা হচ্ছে ভাই। ওকে, চমৎকার। হ্যাঁ, এরপরে 200 লিটার আরেকটা মিরর ফ্রিজ, যারা মিরর ফ্রিজ পছন্দ করে এটাও সেম থিং ভাই। হ্যাঁ, এটাও মিরর, কিন্তু ওই যে এটাতে ফুলটা একটু চেঞ্জ করছে, এই গোল্ডেন ফুলটা কিন্তু আরো গর্জিয়াস করছে ফ্রিজটাকে। আর এটা এমআরপি হলো 37,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 33,300 টাকা। সেম থিং, কিন্তু আমি কিন্তু একদম ফ্রিজের গ্লাস দিয়ে ভাইকে দেখাচ্ছি, এই যে ভাই, ঠিক আছে। সো মানে মোটামুটি একদম গ্লাস মতো। জি, এর পরবর্তীতে 240 লিটার আরেকটা মিরর ফ্রিজ, কালেকশনে কোনো অভাব নেই, বুঝছেন। এটা কিন্তু সুন্দর ভাই, খুবই চমৎকার। এই যে এই লাল ফুলটা মানে এত পছন্দ করে মানুষ বলার বাইরে। এটা এমআরপি হলো 40,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 32,300 টাকা। 40,400 টাকা, 32,300 টাকা, 40,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 32,300 টাকা। 40,000 থেকে 32,300 টাকা। প্রত্যেকটা ফ্রিজে 8 থেকে 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। কিন্তু 222 লিটারের আরেকটা 262 লিটার আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার আরেকটা গ্রাফিক্সের। এটাও মিরর ফ্রিজ কিন্তু। হ্যাঁ, এটাও মিরর। দেখেন উপরে 4টা দাগ, কিন্তু ফুল স্পেসটাই কিন্তু আপনি ইউজ করতে পারবেন। নিচে নরমাল। এটার প্রাইস কত? এটার প্রাইস হলো 42,100 টাকা। 42,100, আমরা 400 ভাই, 142,000 ভুল লিখছ হয়তো। আচ্ছা, 42,100 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 33,700 টাকা। 33,700 টাকা। এটাও তো মিরর। ও, যে এটা একদম আকাশের তারার মত, মানে খুবই চমৎকার কিন্তু। হ্যাঁ, এই ফুলটা পুরো গ্লাস। জি, দেখেন এটা যারা নিচের ডিপ পছন্দ করেন তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটা উপরে নরমাল, নিচের ডিপ, 4টা ডয়ার বড় বড়। আপনার যে ডয়া ফ্রিজ ইউজ করার আরেকটা সুবিধা হলো একটা ফ্লেভার আরেকটাতে যাবে না। এটাতে ইলিশ মাছ, এটাতে মুরগির মাংস, এটাতে গরুর গোশত, এভাবে আলাদা আলাদা করে রাখবেন। একটা ফ্লেভার আরেকটাতে যাবে না, মানে খাবারের টেস্টটা নষ্ট হবে না। প্রাইস কত ভাই? এটা হলো 41,500, আমরা এটাতে 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো 33,200 টাকা। 33,200। 180 লিটারের আরেকটা মিরর ফ্রিজ, 180 লিটারের মিরর ফ্রিজ ছিল না, এখনই মিরর ফ্রিজ আসছে ইদানিং এর মধ্যে। এটাও মিরর ফ্রিজ, এই ফুলটাও খুবই চমৎকার। আর আমরা সময়ের ফ্রেশ ইলেকট্রনিক্স থেকে আমরা আপনাকে দেখাই দেবো কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন। কিভাবে অরিজিনাল প্রোডাক্ট চিনবেন ভাই? হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা ফ্রিজে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। আমি এটা প্রত্যেকটা ভিডিওতে বলে দেই যাতে করে মানুষ প্রতারিত নয়। আমার থেকে ফ্রিজ কিনতে হবে এটা কোনো কথা না, ঠিক আছে। যাতে করে আপনি প্রতারিত না হন, একজন মুসলিম ভাই হিসাবে আমার এটা কর্তব্য। এরকম একটা ফ্রিজ দেখবেন, ওয়ারেন্টি কার্ড থাকবে। ওয়ারেন্টি কার্ডটা কোনো ঘষা মাজা কোনো লেখা থাকতে পারবে না। আপনি মানে যখন কিনবেন আর কি। আর এই যে বারকোড, এই বারকোড আর এই বারকোডটা অবশ্যই মিলাই নেবেন। ওকে, 1 2 3 1 মানে 1 2 3 1 8 লাস্টে 4। হ্যাঁ, 1 2 3 1 নিলে হবে 5 1 6 9। ঠিক আছে, ওকে। এরকম যদি পান তাহলে এটা অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট। এটা যদি আপনি যার কাছ থেকে পান তার কাছ থেকে অরিজিনাল প্রোডাক্ট নেবেন। এখন চিন্তা করবেন ডিসকাউন্ট কার কাছ থেকে বেশি পাচ্ছেন। যেহেতু আমরা সময়ের প্রাইস ইলেকট্রনিক্স থেকে সবসময় জলের দামে ফলের রস দিয়ে থাকি, এই জন্য সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে দেবো। ভিডিওতে অলরেডি আপনারা দেখতেছেন সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে থাকি। আর আরেকটা সুবিধা আমাদের কাছ থেকে নিলে পেয়ে যাবে, যেহেতু আমরা অথরাইজড ডিলার। এখান থেকে যদি নেন আপনার ওয়ারেন্টি কার্ডটা, এই পেপারটা কিন্তু সবসময় আপনি সংরক্ষণ করতে নাও পারেন, কারণ আপনি বাসা চেঞ্জ করার সময় হারা যেতে পারে, বা ইঁদুরে কেটে ফেলতে পারে, বা যে কোনো ভাবে মিসিং হতে পারে। কিন্তু আমরা
এটা এখন ডিজিটাল প্রযুক্তিতে করে দিবে, এখন ডিজিটাল যুগ চলতেছে, ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল যুগ। তার মধ্যে আমরা ভীষণ নিয়ে আসছে আরো ডিজিটাল পদ্ধতি, আর সময়ের প্রাস থেকে আপনারা ডিজিটাল অনলাইন রেজিস্ট্রেশন পেয়ে যাবেন। অনলাইন রেজিস্ট্রেশন করে দিব কেনার সাথে সাথে, তাহলে এটা ফ্রিজটা অনলাইনে শো করবে। আপনার ওয়ারেন্টি কার্ড যদি মিসিং হয়ে যায় তখন বলবেন যে না আমার এই নাম্বার দিয়ে ফ্রিজটা রেজিস্ট্রেশন করা হয়েছে, আপনার যে নাম্বার, তখনই আপনি এটা সব বায়োডাটা পেয়ে যাবেন। এটার প্রাইস কত ভাই? সব বায়োডাটা পেয়ে যাবেন এবং সার্ভিস নিয়ে আপনার কোনো সমস্যা হবে না। ঠিক আছে, এটার প্রাইস কত? আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আমরা সাথে সাথে রেজিস্ট্রেশন করে দেব। এটার এমআরপি হলো 36600, আমরা এটাতে 20% ছাড় দিয়ে রাখবো 29300 টাকা। 29300। আচ্ছা, এখন দেখাবো আরেকটা মাথা নষ্ট করা ফ্রিজ, এত চমৎকার ভাই। দেখেন দুটো একসাথে করলাম, হ্যাঁ বিশাল বড় একটা, দেখেন দেখেন এই ড্রেসিংটা এত চমৎকার লাগে ভাই। আর এখানে ডিম কিন্তু অনেক রাখতে পারবেন, অনেক। ডিমের দাম বেড়ে গেলেও আপনার কোনো সমস্যা না, আপনার স্টকে প্রচুর ডিম থাকবে। আচ্ছা, পুরো মিরর, যেটা 180 লিটার 280 লিটার একটা ফ্রিজ, আর গ্রস ভলিউম হলো 290 লিটার। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আমাদের যতগুলো ফ্রিজ দেখা আছে প্রত্যেকটা ফ্রিজে 2-3টা করে কালার অ্যাভেলেবেল আছে। যেমন এটা হলো মিরর, এটার মধ্যে আবার গ্লাস ডোর অ্যাভেলেবেল আছে। মিররের দাম যদি 44,500 হয়, গ্লাসের দাম 1000 টাকা কম হবে। বা গ্লাসের দাম যদি ভিডিওতে দেখাই থাকি, যদি এটা মিরর নেন তাহলে 1000 টাকা বাড়তি হবে। ওকে, এরপর এটা 44,500 আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র 35,600 টাকা। ওকে, এরপর ভাই এর পরবর্তীতে 200 আরেকটা মিরর, আরেকটা পুরো মিরর। জি, এত মিরর ভাই, ভীষণ এত মিরর করছে। এবার নিচে, এবার উপরে মিরর, নিচে আবার এটা কিন্তু ভাই অন্যরকম সিস্টেম, তাই না? জি জি, এটা পুরোটাই মিরর, কিন্তু ওই যে মাঝখানে ফুলটা দিয়েছে। ও আচ্ছা, হ্যাঁ নিচে আবার পুরোটাই মিরর। ঠিক আছে, হ্যাঁ এটার প্রাইস কত? এটা 38,400, আমরা 20% ছাড় দিয়ে রাখবো হলো 30,700 টাকা। 30,700। ও ভাই, এটা তো নতুন একটা অস্থির লাগতেছে তো, চমৎকার একটা ফ্রিজ। দেখেন খুবই চমৎকার কালার মধ্যে, এত গর্জিয়াস কালার করছে। এই কালারটা আমরা কিন্তু সবসময় পাই না। এটা 240 লিটার একটা ফ্রিজ, দেখেন খুবই চমৎকার, 4টার ভিতরে 4টা স্পেস, চমৎকার। এর প্রাইস কত ভাই? এটা প্রাইস হলো 39,400, আমরা 20% ছাড় দিয়ে রাখবো হলো 31,500। আমরা কিন্তু 21% দিচ্ছি, বা বারবার মনে করে দিচ্ছি, যারা এসে নিজ দেখতে নিয়ে যাবেন তারা এমআরপি থেকে এখানে যে প্রাইস দেওয়া থাকবে ওখান থেকে ছাড় দিয়ে বাকি টাকা দিয়ে ফ্রিজ নিয়ে যাবেন। ওকে, এর পরবর্তীতে 305 লিটারের আরেকটা চমৎকার ফ্রিজ, ওই আগেরটার মতোই, যে আরেকটা কালার, এটা এবং আরো বড়, এটা সাইজে বড়, 305 লিটার, সেফটি হিসেবে প্রায় 20-21 সেফটি হয়ে থাকে। এটার প্রাইস হলো 47,100, আমরা 20% ছাড় দিয়ে রাখবো হলো 37,700 টাকা মাত্র। আর যারা এখানে আসবেন তাদের জন্য 21%। এর পরবর্তীতে মানে যারা ডিপ কিনবেন না, নরমাল খারাপ ফ্রিজ কিনবেন চিন্তা করতেছেন, তাদের জন্য এই ফ্রিজটা ভাই। আর ভীষণ ফ্রিজ কিন্তু দেখেন, আমি এত মজবুত ভাই, দেখেন এটা কিছুই হবে না। অন্যান্য ফ্রিজের জন্য এত জোরে বাড়ি দেয়, ফ্রিজ ভাঙে একবারে কাঠ হয়ে পুরো শেষ। আচ্ছা, আপনি আইসা নিজে প্র্যাকটিক্যালি প্রমাণ করে দেখবেন, চমৎকার। আপনি আসার সময় আরো 2-3টা শোরুম এখানে, এগুলো কিন্তু ভালো শক্তপোক্ত ইউজ করছে। জি জি, এগুলো কত করে ভাই? এটা কত? এটা দেখছেন ডিপটা, দেখছেন ডিপ কিন্তু অনেক বড়, অনেক ডিপ, এক্সট্রা ভাবে ডিপ নিয়ে লাগবে। আরেকবার দেখা যায় আমি, অনেক বড় একটা ডিপ, অনেক বিশাল বড় একটা ফ্রিজ। যারা বড় ফ্যামিলি বা বড় ডিপ দরকার তারা ফ্রিজটা নিতে পারেন। এটা আমার হলো 52,900, এটাতে আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 42,300 টাকা, প্রায় 10,600 টাকা ডিসকাউন্ট। একটা ফ্রিজে সমর ফ্রেশ ইলেকট্রিক থেকে যদি কিনেন একদম জলের দামে ফলোয়ার্স পেয়ে যাচ্ছেন প্রায় 10,600 টাকা ডিসকাউন্ট একটা ফ্রিজে। আরেকটা প্রিমিয়াম ফ্রিজ দেখাই দেবো, দেখেন একদম ইনটেক, এখনো খোলা হয় না ফ্রিজটা। এই যে দেখেন টাচ সিস্টেমের একটা ফ্রিজ, এখানে টাচ সিস্টেম, হ্যাঁ অবশ্যই নন ফ্রস্ট, টোটালি নন ফ্রস্ট, কোনো ধরনের বরফ জমবে না। দেখেন এখানে টাচ আছে, আমি তো ভিতরটা এবার এখান থেকে কিন্তু আমরা পানি খাওয়ার জন্য ফ্রিজ বারবার খোলা লাগবে না। আপনার পিপাসা পাইলে এটা জাস্ট খুলবেন। আমরা এটা এখানে একটু দেখাই দেই, এখানে কিন্তু ডিজিটাল ইনভার্টার, যারা বড় ফ্রিজ নেওয়ার জন্য মনে করতেছেন অনেক বিল আসতে পারে, তারা কিন্তু এই ফ্রিজটা চুজ করতে পারেন। কারণ ডিজিটাল ইনভার্টার হওয়ার কারণে বিদ্যুৎ বিল খুবই কম আসবে, কম মানে একবারে অনেক কম, 300-400 টাকার বেশি আসবে না। এত বড় ফ্রিজ হচ্ছে আপনার ডিপ, আর এই পুরোটা হচ্ছে নরমাল। এখানে দেওয়া আছে, কাজগুলো আপনারা সাজাই নেবেন, আপনারা কিছুই করে নাই ভাই, খোলাই নাই এখনো, সাজাই নাই, কিছুই করে নাই, জাস্ট নিচে ফুড গ্রেডের কিন্তু অনেকগুলো, মানে আপনারা যদি সবজি টবজি রাখেন বা হচ্ছে ফল রাখেন, এর জন্য বড় করে কিন্তু স্পেস দেয়া আছে। জি জি, এই পাশেও কিন্তু চমৎকার ভাই, এই পাশে ডিপেও কিন্তু অনেকগুলো থাক দেয়া আছে, নরমালেও থাক দেয়া আছে। বাহ, আর এগুলো বিশাল বড় ভাই, মানে মোটামুটি কি বলবো, এটা আর বলা কিছু নাই, এত বড় একটা মাল্টি এয়ার ফ্লো সিস্টেমের মাধ্যমে আপনি খাবারগুলো সতেজ। ভাই এত বড় ফ্রিজ, এটার প্রাইস কত? মাত্র 99,900 টাকা। হ্যাঁ মাত্র 99,900। এটা অন্য কোনো ব্র্যান্ডে নিতে গেলে মোটামুটি 2.5 লাখ মিনিমাম। কি ভাই আর 1.5 লাখ, 2.5 লাখ 3 লাখ টাকা, 2.5 লাখ 3 লাখ টাকা লাগবে, কিন্তু মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যেগুলো, সেটাই বলতেছি আমি।
কিন্তু ভীষণ আপনাদের বাংলাদেশের মানুষের বাজেটের চিন্তা করে মানে বাজেটেবল ফ্রিজ এটা প্রায় এটা প্রাইস তো 99, আপনারা দিচ্ছেন কত টাকায়? আমরা মাত্র 80,000 টাকা দিচ্ছি, 20,000 টাকা ছাড়। মানে 99,000 টাকার 99,900 টাকার ফ্রিজ আমরা 80,000 টাকা দিচ্ছি। সিরিয়াসলি 1000 টাকার ডেলিভারি সারা বাংলাদেশ? সারা বাংলা না, এটা ডেলিভারিটা আপনার ঢাকা সিটি এবং ঢাকা সিটির বাইরে যারা নেবেন এটা আলোচনার সাপেক্ষে। ও এটা আলোচনার সাপেক্ষে, বড় ফ্রিজ তো একটু বুঝতে পারছি, এটা বলেন আর কি। আচ্ছা কিভাবে আসবে, আপনাদের শপে আসবে কিভাবে? যে আমাদের শপের নাম হলো সময় প্রয়াসী ইলেকট্রনিক্স, অনলাইনে অনেক বিশ্বস্ত একটা শপ, আমরা নিজের কথা নিজেই বলতেছি যদিও, আপনারা যাচাই করে নেবেন, সমস্যা নেই। আমাদের লোকেশনটা হলো ধলপুর বউ-বাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউ-বাজারের মাথায় আসলে আমাদের শোরুমটা দেখা যাবে, সময় প্রয়াসী ইলেকট্রনিক্স, ভীষণ। জি, আমি আপনাদের সুবিধাতে সময় প্রয়াসী ইলেকট্রনিক্সের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। দর্শক সে পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।